হাই ফ্রেন্ডস, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আরেকটা নিউ ভিডিও নিয়ে এসেছি। আর আপনারা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝিয়ে গেছেন কি নিয়ে এসেছি, মানে কিসের উপরে ভিডিওটা। তো আজকে আমার এই ফ্রিজটা আমি পুরো পরিষ্কার করব। একদম কিভাবে আমি 10 মিনিটের ভিতরে পরিষ্কার করে নিই, কী পদ্ধতিতে কি দিয়ে আমি পরিষ্কার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ফ্রিজটা ভীষণ নোংরা হয়ে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কত নোংরা হয়ে আছে ফ্রিজটা। আমি অনেক দিন পরিষ্কার করিনি, কেন কি একটা ভিডিও বানাবো সেজন্যই পরিষ্কার করা হয়নি। এদিকেরগুলো সব পার্টগুলো আমি খুলে ধুয়ে দিয়েছি, আর এদিকেরগুলোও ধুয়ে দিয়েছি। এই যে সব ধোয়া এখানে পরিষ্কার করা আছে। তো এটা আমি এখন ভিতরটা বসাবো। ফ্রিজটা আমি এখন আপাতত অফ করে দিই। তো চলুন কিভাবে পরিষ্কার করি সেটা দেখাই আপনাদেরকে। এখানে আমি নিয়েছি একটা লেবুর টুকরো। সেই লেবুটা দিয়ে এখন আমি ঘষে সুন্দর করে পরিষ্কার করব। আপনারা চাইলে লেবুর রসটা একটা বাটিতে বের করে তারপর একটা কাপড়ে ভিজিয়ে সেভাবেও ঘষতে পারেন। তো আমি এভাবে একটা লেবুকে অল্প চিপে ভালো করে ঘষে পরিষ্কার করছি। কাপড় দিয়ে হলেও ভালো হয়, যেরকম আপনাদের সুবিধা হয় সেভাবেই করবেন। কিন্তু একদম ইজি, দেখবেন পুরো ফ্রিজটা একদম পুরো চকচক হয়ে যায়, সুন্দর পরিষ্কার হবে। যে কোনো দাগ যদি থাকে এরকম লেবু দিয়ে ঘষে দিলে পরিষ্কার হয়ে যায়। লেবু যদি না থাকে আপনারা ভিনিগারও নিতে পারেন, ভিনিগার দিয়ে ভালো করে ঘষে দিলে তাও পরিষ্কার হয়ে যাবে। মানে টক জিনিস হলে বেশি ভালো হয়, টকে যে কোনো জার্মস হয় সেগুলো কেটে যায়। তো এই জন্য আমি একটা লেবুর টুকরো নিয়েছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো হবে। ভীষণ মানে জলদি ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি চেপে দিচ্ছি, ভালো করে ঘষে দিচ্ছি। আমার লেবু ঘষা হয়ে গিয়েছে। লেবু ঘষে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজটায় এইভাবেই। তারপর একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি সার্ফ, আর নিয়ে নিচ্ছি একটা স্কচ। এই স্কচটা একদম সফট হয়, দেখতে লাগছে ভীষণ হার্ড, কিন্তু এটা একদম সফট হয়। সফট জাতীয় জিনিসই নিতে হবে, বেশি হার্ডও নয়। হার্ড নিয়ে এইভাবে দরজাতে ঘষলে রঙটা উঠে যেতে পারে, তো সেই জন্য একদম বেশি সফটও নয় বেশি হার্ডও নয়, সেরকম জিনিসটা নিয়েছি। কিন্তু ভীষণ ভালো হয়, একদম পটাপট উঠে গিয়েছে সব ময়লাগুলো। দেখুন কালো করে উঠছে। আমার দরজাটা তো অল্প নোংরা বসে গিয়েছিল, সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি স্কচ ব্রাইটটা, সেটা তো কালো হয়ে বের হচ্ছে। তো এভাবে আমি সব মানে পার্টগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নেব। একদম ইজি হয়, একদম ইজি পদ্ধতি। আপনারা একদম লাস্টে দেখে আপনারা বুঝবেন যে ফ্রিজটা এত সুন্দর, একদম চিকচিক হয়েছে যে অবস্থা ছিল আমার ফ্রিজটা। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর আপনাদের কাছে আমার এই ফ্রিজ পরিষ্কার পদ্ধতিটা কেমন লাগছে এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারাও ট্রাই করবেন। ফ্রিজটা আপনার বেশি সময় লাগবে না। আমি রাত্রে নিয়েছিলাম ফ্রিজটা পরিষ্কার করার জন্য, বেশি সময় লাগেনি, 10-15 মিনিটের ভিতরে আমার ফ্রিজ একদম চিকচিক হয়ে গিয়েছে। এখানে লেবু ঘষার পরেও মানে রেখে দিয়েছিলাম যে সব জিনিসগুলো ভালো করে ফুলে যাচ্ছে আর উঠে যাচ্ছে। দেখেন আমি যখন এটা দিয়ে ঘষছি কি সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। অল্প সার্ফও লাগিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে সব দাগগুলো একদম উঠে যাচ্ছে। অনেক নোংরা হয়েছিল আমার ফ্রিজটা, অনেক দিন আমি পরিষ্কার করিনি। তো কবে থেকে ভাবছি আজকে ভিডিও করব কালকে ভিডিও করব, সেই জন্য উঠে পাচ্ছিলাম না, এদিকে ঘরেও চলে গিয়েছিলাম। তো সেই জন্য আজকে ভাবলাম যে আজকে এটা পরিষ্কার করে নিই। ফ্রিজটাতে আর দেখা যাচ্ছে না, এই অবস্থা হয়ে গিয়েছিল। ভিডিও করার জন্য একমাত্র রেখে দিয়েছিলাম আমি ফ্রিজটা, নাহলে আমি 15-20 দিন পরই ফ্রিজটা পরিষ্কার করি। করলে মানে বেশি কষ্ট হয় না, সুন্দরভাবে অল্প লেবু রস নিয়ে ঘষে দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর লেবু দিয়ে অবশ্যই পরিষ্কার করতে হয়, কেন কি লেবুতে অনেক জার্মস কেটে যায়। আর ফ্রিজে তো আমাদের খাওয়া পড়ে যায়, কিন্তু জার্মসটা সেভাবে হয় না, কেন কি ঠান্ডা থাকে। তাও আমরা যদি লেবু দিয়ে পরিষ্কার করে দিই তা সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যায়।
এখন আমি নিয়ে নিচ্ছি একটা ভিজা কাপড়, সেই ভিজা কাপড়টা দিয়ে সুন্দরভাবে মুছে দিচ্ছি। তো ভিজা কাপড় দিয়ে মুছলে সব নোংরাগুলো ভালোভাবে উঠে যাবে। আর আমি একটু পরপর মানে কাপড়টা ধুয়ে নিয়েছিলাম। মুছার পরে কাপড়টা একবার ধুয়ে নিলে ভালো হয়। 2-3 বার ধুয়ে মুছে দিয়েছিলাম, সম্পূর্ণ দেখানো হয়নি আপনাদেরকে। তো একবারটাই দেখানো হয়েছে যে আমি মুছছি, কিন্তু আমি বারবার কি 2-3 বার ধুয়ে মুছে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যে জায়গাটা বেশি নোংরা ছিল সেই জায়গাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, সম্পূর্ণ ফ্রেশ, একদম চিকচিক হচ্ছে। তো এই জায়গাগুলো মুছার জন্য বাকি ছিল, তো সেই জায়গাগুলো এখন মুছে দিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটা শুকনো কাপড়, এই কাপড়টা দিয়ে এখন মুছে দিচ্ছি, কেন কি ভিজা ছিল। তো বারবার তো ধুয়ে মুছেছি, একবার শুকনো কাপড় দিয়ে মুছে দিলে আরও সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এই কোনাগুলো আমি ভালো করে মুছে দিচ্ছি। আমার ফ্রিজটা পুরো সুন্দর করে পরিষ্কার করানো হয়ে গিয়েছে। এখন আমি জিনিসপত্রগুলি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর ফ্রিজটা দেখেন সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খুব চিকচিক করছে। আর আমার যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমার ভিডিওটা কেমন লেগেছে। আর বন্ধু বান্ধবীর সাথে, ফ্রেন্ডের সাথে, সবার সাথে শেয়ার করবেন আমার এই ভিডিওটা। আর আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, কালকে আরও একটা নিউ ভিডিও নিয়ে এসে পড়বো। তো আজকের জন্য টাটা, বাই বাই।